আমি এখন যে জায়গাটিতে রয়েছি জায়গাটি অপরূপ সুন্দর। এই জায়গা সম্পর্কে আমি কিছুই বলবো না, তবে আমি বলতে চাই কিভাবে নিজের দক্ষতা বাড়াতে হবে। এখন দেখতে পাচ্ছেন আমরা দুটো কম্পিউটার বিল্ড করেছি। এই দুটো কম্পিউটার চলে যাবে এক অফিসে, যেখানে দুজন ডিজিটাল মার্কেটার এই দুটো কম্পিউটার ব্যবহার করবে ওনার কাজগুলো করার জন্য। আসলে যিনি কম্পিউটার নিয়েছেন ওনার অফিসের জন্য নিয়েছেন, ডিজিটাল মার্কেটিং এর কাজ করার ক্ষেত্রে। এবং আমরা এই কম্পিউটার বিল্ডের জার্নিতে দেখেছি দক্ষতা না থাকার কারণে অনেকেই অনেক কাজে পিছিয়ে পড়ে। আসলে বিষয়টা হচ্ছে দক্ষতা কিভাবে অর্জন করব। প্রথম বিষয়টা হচ্ছে আমরা যা শিখতে চাচ্ছি বা যেই বিষয়ে দক্ষতা অর্জন করতে যাচ্ছি এটা না ভেবে শুরু করে দেওয়া। এবং 2 নম্বর সব থেকে সহজতম পদ্ধতি হচ্ছে প্রতিদিন কমপক্ষে 30 মিনিট সেটা চর্চা করা। ধরুন আমি ভিডিও এডিটিং শিখতে চাচ্ছি, আমি নিয়ত করব যে আমি শিখবো এবং আমি নিজের সাথে ওয়াদা করব আমি প্রতিদিন এটা চর্চা করব।